আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ নিয়ে এসেছি আস্ত মুরগির রোস্ট। খুব সহজভাবে দেখিয়েছি। ঈদ আসছে, ঈদে আপনারা কিন্তু এই টাইপের রোস্ট তৈরি করতে পারেন অনায়াসে। আশা করি আমার আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন ঝটপটি মজার রেসিপিটি দেখে নেই। চুলায় আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। প্রথমে তার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে সুন্দর করে মিডিয়াম হিটে আমি লাল লাল করে ভেজে নিব। পুড়িয়ে ফেলা যাবে না। সুন্দর করে লাল লাল হয়ে গেলে তখন উঠিয়ে নিতে হবে। দেখুন আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি আলাদা পাত্রে। উঠানোর পরে দেখুন যে তেলটা রয়েছিল সেই তেলের মধ্যেই আমি মুরগিটাকে ভেজে নিব। আমি এখানে কক মুরগি ব্যবহার করেছি। এখানে আস্ত কক মুরগিটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পেটের সমস্ত ময়লা পরিষ্কার করে নিয়ে ভালো করে ধুয়ে আমি মুরগিটাকে এখন ভেজে নিচ্ছি। মুরগিটাতে কিন্তু কোনো প্রকার লবণ দেওয়া নেই, লবণ ছাড়াই ভেজে নিচ্ছি। খুব সাবধানে আস্তে জালে ভাজতে হবে, পানি ছিটে যায় না যাতে দেখতে হবে। তো আমি খুব সাবধানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিতে হবে। এইদিকে আমি মুরগিটা ভাজতে আমি মশলাগুলোকে সব একসাথে করে নিচ্ছি। এখানে আদা বাটা নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ, কাঁচামরিচ বাটা 1/2 চা চামচ পরিমাণ এবং রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন। শুকনা মরিচ আমি 1/2 চা চামচ, জিরা ভাজা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ এবং গরম মশলা গুঁড়া 1 চা চামচ পরিমাণ দিয়ে লবণ দিয়ে এই মশলাটাকে খুব সুন্দরভাবে আমি মেখে নিলাম। দেখুন এই মশলাটা আমি পরবর্তীতে ব্যবহার করব। এখন দেখুন মুরগিটা আমি কিন্তু এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন এভাবেই ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে মুরগিটাকে আর উঠাইনি, সাইড দিয়ে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজটাকে 2 মিনিট রেখে এখন যে মশলাটা মেখে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, সেজন্য সরি। আমি যেই মশলাটা দিয়েছি সেটার পাত্রটাতে আবার ধুয়ে সেই পাত্রটার পানিটা একটু দিয়ে দিব একটু পরে। মশলাটা দেখুন আমি এভাবেই সাইড দিয়ে কষিয়ে নিচ্ছি। মুরগিটা পাশেই রয়েছে, কিন্তু আপনারা চাইলে উঠিয়ে নিতে পারেন। তো আমি উঠাইনি, আমি যাতে মুরগিটা ভালোভাবে ভাজা হয় সেজন্য আমি এভাবেই পাশেই রেখে দিয়েছি এবং সাইড দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এভাবে করে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমি এর মধ্যে যেই রোস্ট মশলাটা পাওয়া যায়, রেডিমেড রোস্ট মশলা, সেটা দিয়ে দিয়েছি প্রায় 1 চা চামচ পরিমাণ, পুরো মশলা দেইনি, সেটা দিয়ে দিয়েছি। দেখুন এভাবেই আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনাদের সমস্যা হলে আপনারা মুরগিটা উঠিয়ে মশলা কষিয়ে তারপর মুরগিটা দিয়ে দিতে পারেন। লবণটা দিয়ে দিয়েছি, দরকার হলে সামান্য পানি দিয়ে নেবেন। আমার যেই পানিটা আমি রেখেছি সেটা এখন দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম, দিয়ে এভাবেই কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি প্রায় 1.25 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি এখন আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন আপনারা চাইলে পুরো প্রসেসটা আর একটু দুধ দিয়ে প্রায় 1 থেকে 1.5 কাপ দুধ দিয়ে কাজ সারতে পারেন। আমি পরবর্তীতে কিন্তু আর একটু পানি মিশিয়েছি মুরগিটাকে সিদ্ধ হওয়ার জন্যে। আমি কষানোর সিস্টেমটা কিন্তু আমি আপনাদেরকে অনেকক্ষণ ধরে দেখাচ্ছি যে খুব ভালো করে মুরগিটাকে কষাতে হবে। এরপর পানি দিয়ে দিলাম, দুধ দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিলাম, তারপর ঢেকে দিলাম। এখানে প্রায় 10 থেকে 15 মিনিট আমি মুরগিটাকে সিদ্ধ করব। 1 কাপ বেরেস্তা, 5-6টা বাদাম এবং 1/2 কাপ পরিমাণ দুধ দিয়ে আমি
ব্লেন্ড করে নিয়েছি। এখন মুরগিটার মধ্যে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা আপনাদের উপর নির্ভর করবে, আরও বেশি দিতে পারেন। কিছু কিশমিশ দিয়ে দিলাম ধুয়ে কিশমিশটাকে, আর যেই বাদামটা বেটে রেখেছি বেরেস্তা বাদাম দুধ সেটা দিয়ে দিলাম। এই মুরগি রোস্টের টেস্টটা কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দিবে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এটা হলো আমার আস্ত মুরগির শাহি রোস্ট তৈরি করে দেখাচ্ছি। বিয়ে বাড়িতে যেমন রোস্ট তৈরি করে সেই রোস্টের টেস্ট পাবেন এই রেসিপিতে। লেবু দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো। হয়ে গিয়েছে, এখন টুকটাক জিনিস দিয়ে প্রসেসিংটা শেষ করব। এই মুরগি সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, কারণ আমি আগেই ভেজে নিয়েছি। তো লেবুটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি, প্রায় 1/2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা একটা টেস্টের ব্যালেন্স নিয়ে আসবে, টেস্টটাকে বাড়িয়ে দিবে। চিনিটাও দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল বা গোলাপ জল 1/2 চামচের মতো দিয়ে দিবেন। ঘি শেষ, এখন 2 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। হয়ে গিয়েছে আমার শাহি রোস্ট। আমি রোস্টের মধ্যে কিন্তু একটু ঝোল রাখার চেষ্টা করেছি। ঝোলটা ঘন হয়ে আসলেই এখন নামিয়ে নিব। সব কিছু দেওয়া শেষ, শেষে কিছু বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। কেমন হলো আমার আজকের মুরগির শাহি রোস্ট অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।